6 দিন বয়সী 45 পিস বাচ্চা আছে এখানে। এগুলোর জাত হচ্ছে জাপানি হাইব্রিড। দেখতেই পাচ্ছেন বাচ্চার কোয়ালিটি কতটা ঝরঝরে এবং ফ্রেশ। এই বাচ্চাগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 16 টাকা পিস। আজকে বয়স 6 দিন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই বাচ্চাগুলো নিতে চাইলে ডিসক্রিপশন বক্সে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।